এক সকালে যখন সূর্য উঠছিল জন্ম নিল আলো। আর সেই একই দিনে সন্ধ্যার ঠিক আগে জন্ম নিল আধার। তারা দুই বোন, কিন্তু যেন দিন আর রাতের মতো আলাদা। আলো সারাদিন খেলে বেড়ায়, গান গায়, সবার সঙ্গে কথা বলে। আধার একা বসে ছবি আঁকে, জ্যোৎস্নায় হাঁটে। আধার, চল মাঠে যাই, প্রজাপতি ধরবো। তুই যা, আমি এখানে আছি, আমার চাঁদ এখন উঠবে। দু বোনের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু মতের মিল নেই। গ্রামের মাঝে দাঁড়িয়ে আছে এক প্রাচীন বৃক্ষ, বটবৃক্ষ। এই বৃক্ষ ভালোবাসা আর ভারসাম্যের প্রতীক। একদিন গাছটি হঠাৎ শুকাতে শুরু করে। গাছটি আমাদের হৃদয়ের প্রতিচ্ছবি। কেউ না কেউ ভারসাম্য নষ্ট করছে। গ্রামবাসীরা আধারকে সন্দেহ করছে। ওই মেয়েটা সারাদিন অন্ধকারে থাকে, নিশ্চয় ওরই দোষ। না, আধার এমন কিছু করতে পারে না। ও হয়তো আলাদা, কিন্তু সে খারাপ নয়। আধার রেগে গিয়ে গাছের কাছে যায়। সে নিজের ছায়া দিয়ে গাছটিকে জড়িয়ে ধরে। সবাই আমাকে দোষ দেয়, আমি শুধু নিজের মতো থাকতে চাই। যদি আমার অন্ধকারে গাছটি শুকিয়ে যায়, তবে আমি দূরে চলে যাব। সে গভীর বনে চলে যায় একা। আলো বাড়িতে ফিরে এসে খালি বিছানা দেখে হতবাক হয়। না, ও কোথাও চলে গেছে। আমি তো ওর পাশেই দাঁড়িয়েছিলাম। আলো আধারকে খুঁজতে বনের ভিতরে যায়। সে ভয় পায়, কিন্তু থামে না। আধার, তুমি যেখানেই থাকো, আমি এসেছি। আমরা একসঙ্গে ঠিক করব সব। হঠাৎ আলো এক পুরনো গুহায় আধারকে খুঁজে পায়। আধার একা বসে আঁকছে একটি গাছ, যার এক পাশে আলো, অন্য পাশে ছায়া। তুমি কি জানো, গাছটাকে বাঁচাতে হলে আলো আর ছায়া দুটোই লাগবে, আমাদের দুজনকেই। আমি অন্ধকার, আমি শুধু নষ্ট করি। না, তুমি আমাকে ভারসাম্য শেখাও, তুমি আমায় নিঃশব্দে ভাবতে শেখাও। দু বোনের হাতে হাত রেখে বটবৃক্ষের নিচে দাঁড়ায়। ছায়া আর আলোর সম্মিলিত শক্তিতে গাছ জেগে ওঠে। গাছ থেকে আলো ছড়িয়ে পড়ে, ফুল ফোটে, বাতাসে সুবাস। দেখো, আলো আর আধার, এই দুজন মিলেই প্রকৃতি বাঁচে। আমার ছায়া এখন আর লুকোচুরি নয়, এটা আলোকে পূর্ণ করে। তুমি না থাকলে আমার আলো নিঃস্ব। বটবৃক্ষের পাশে তারা একটি নতুন চারা গাছ লাগায়। এক পাশে আলো পড়ে, অন্য পাশে ছায়া। এই গাছটি আমাদের মতোই হবে, দুই রকমের একসঙ্গে সুন্দর। এই প্রথম তুমি আমার মতো কথা বললে আলো।